ইঞ্জিন কুলিং সিস্টেমে ব্যবহার করা হয়েছে। ইঞ্জিনের তাপটাকে অপসারণ করার জন্য ওয়াটারটাকে সার্কুলেশন করবে, এই জন্য এই ওয়াটার পাম্পটা ব্যবহার করা হয়েছে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? মাস্টার অফ অটোমোবাইল থেকে আমি জামাল চলে আসছি আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আমার ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটির সাথে থাকবেন। আমি আজকে আপনাদের সামনে আলোচনা নিয়ে আসছি ইঞ্জিনের কিছু যন্ত্রাংশের নাম এবং কাজ। এটা তো আমরা সবাই দেখেছি, আমরা অনেকে এটাকে ব্যান্ড পাম্প বলি বা পাওয়ার পাম্প বলি। এর কাজ হলো পাওয়ার স্টিয়ারিংয়ে হাইড্রোলিক প্রেসার তৈরি করার জন্য এই ব্যান্ড পাম্প বা পাওয়ার পাম্প ব্যবহার করা হয়েছে। এটা হলো বিগেন ব্যারিং কানেক্টিং রড ক্র্যাঙ্কশ্যাফটের সাথে ক্ষয়ের হাত থেকে রক্ষা করার জন্য এই বিগেন ব্যারিং ব্যবহার করা হয়েছে। আর এটা হলো মেন ব্যারিং, ব্লক ও ক্র্যাঙ্কশ্যাফটের মাঝে ক্ষয়ের হাত থেকে রক্ষা করার জন্যই এই বিগেন মেন ব্যারিং ব্যবহার করা হয়েছে। এটা তো আমরা সবাই জানি। অয়েল কুলার হাউজিং, আপনার গাড়িতে অয়েল কুলার ব্যবহার করা হয়েছে, সেই অয়েল কুলারটা এই হাউজিং এর ভিতর স্থাপন করা হবে। এটা হলো অয়েল কুলার দেখতে দেখেন কেমন। অয়েল কুলার, আপনার ইঞ্জিন অয়েলটা গরম হবে, সেই উত্তপ্ত গরম ইঞ্জিন অয়েলটা ঠান্ডা করার জন্য এই অয়েল কুলার ব্যবহার করা হয়েছে। বেস ক্যাপ যেটা হাই প্রেসার ফুয়েল পাম্পে ব্যবহার করা হয়। অয়েল পাম্প, আপনার ইঞ্জিনের অয়েলটি প্রেসার তৈরি করার জন্য এই অয়েল পাম্পটা ব্যবহার করা হয়েছে। ইঞ্জিনের সমস্ত জায়গায় ইঞ্জিন অয়েল পৌঁছে দেওয়ার দায়িত্ব এই অয়েল পাম্প, যাকে ইঞ্জিনের হার্ট বা হৃৎপিণ্ড বলা হয়। অয়েল স্প্রে নোজেল, পিস্টন চেম্বারে সঠিক সময় অয়েলটা পৌঁছে দেওয়ার জন্য এই অয়েল স্প্রে নোজেল ব্যবহার করা হয়েছে। পুশ রড, এ হলো পুশ রড ক্যাম্পশ্যাফটের লোবের মাধ্যমে রকার আর্মকে সঠিক সময় ওঠানামা করানোর জন্যই এই পুশ রড ব্যবহার করা হয়েছে। ভালভ রিটার্ডিং স্প্রিং, নামানোর সময় কিন্তু রকার আর্ম চাপ দিয়ে ভালভটা খুলে দিবে, বন্ধ করার সময় এই স্প্রিং এর দ্বারাই ভালভটা সঠিক সময়ে খুব দ্রুত বন্ধ হবে। থার্মোস্ট্যাট ভালভের কাজ ঠান্ডা অবস্থায় পানির আউটলেট লাইন বন্ধ করার জন্য এই থার্মোস্ট্যাট ভালভ ব্যবহার করা হয়েছে। ক্লাস মাস্টার সিলিন্ডার, আপনার ক্লাসটা যতটুকু চাপ প্রয়োগ করতেছেন সেই চাপটাকে অধিক শক্তি উৎপাদন করে সেই শক্তিটা ক্লাস পেডেলের মাধ্যমে গিয়ারবক্সে প্রেরণ করবে প্রেসার প্লেটের উপর। ক্লাস বুস্টার, হাইড্রোলিক এবং এয়ার এর দুটার প্রেসারের সমন্বয়ে ক্লাসটা অতি সহজে অল্প শক্তি দিয়ে সম্পূর্ণ করার জন্যই এই ক্লাস বুস্টার ব্যবহার করা হয়েছে। ডায়াফ্রাম, ব্রেক লাইনে ব্যবহার করা হয়েছে। হাওয়ার চাপের মাধ্যমে পিস্টনকে পুশ করার জন্যই এই ডায়াফ্রাম ব্যবহার করা হয়েছে। ডুয়েল ভালভ, ব্রেক লাইনে ব্যবহার করা হয়েছে। যখন চালক ব্রেক পেডেল চাপ দিবে তখন এই ডুয়েল ভালভের প্রেসারে দুটি লাইন দিয়ে হাওয়া বের হবে এবং চাকায় পৌঁছে ব্রেকটা সংঘটিত হবে। অয়েল পাইপ, ইঞ্জিন অয়েল পাইপ, হাই প্রেসার ফুয়েল পাম্পে অয়েলটা পৌঁছে দেওয়ার জন্য এই পাইপটা ব্যবহার করা হয়েছে। ফুয়েল পাইপ, হাই প্রেসার ফুয়েল পাইপ, হাই প্রেসার পাম্প থেকে ইঞ্জেক্টরের তেল পৌঁছে দেওয়ার জন্য এই হাই প্রেসার ফুয়েল পাইপ ব্যবহার করা হয়েছে। ওভারফ্লো ডিজেল পাইপ, হাই প্রেসার পাম্পের
অতিরিক্ত চাপের তেলটা ইঞ্জেক্টর সম্পূর্ণ শেষ না করে অতিরিক্ত কিছু ইঞ্জেক্টরের অবশিষ্ট তেলটা ফুয়েল ট্যাঙ্কে ফেরত দেওয়ার জন্য এই ওভারফ্লো পাইপটা ব্যবহার করা হয়েছে। এসপি বাল্ব, কেউ এটাকে মন্দির বলে থাকে, কেউ এটাকে মন্দির বলে, কেউ এটাকে সিস্টেম প্রোডাকশন ভালভ বলে। এর কাজ হলো এয়ার কম্প্রেসার থেকে উৎপাদিত হাওয়াটাকে সঠিক পরিমাণে 3টা বা 4টা এয়ার ট্যাঙ্কে পৌঁছে দেওয়ার দায়িত্ব এর কাজ। হেড গ্যাসকেট, হেড গ্যাসকেট ইঞ্জিন হেড ও ব্লকের সংযোগ স্থলে এটা স্থাপন করা হয় যাতে কম্প্রেসার লিক না করে, অয়েল লিক না করে এবং ওয়াটার বা পানি কোথাও দিয়ে না বের হয়। হেড গ্যাসকেট সব থেকে বড় মজবুত গ্যাসকেটটা ইঞ্জিন হেড ও ব্লকের মাঝে ব্যবহার করা হয়। আনলোডার ভালভ, আনলোডার ভালভ এটা এয়ার লাইনে ব্যবহার করা হয়েছে। যখন কম্প্রেসার হাওয়া তৈরি করবে এয়ার ট্যাঙ্কে রিজার্ভ হবে, যখন এয়ার ট্যাঙ্ক রিজার্ভ হয়ে যাবে, পরিপূর্ণ ভরে যাবে, অতিরিক্ত হাওয়াটাকে আনলোড করে দিবে, বাইরে বের করে দিবে। কুইক রিলে ভালভ, এটা কুইক রিলে ভালভ যখন ব্রেক প্যাডেলে চাপ দিবে হাওয়ার প্রেসারটা খুব দ্রুত 2 চাকায় পৌঁছে দেওয়ার দায়িত্ব এই কুইক রিলে ভালভের। ওয়াটার পাম্প, টাইরট এন্ড স্টিয়ারিং এর শক্তিটা 1 চাকায় পৌঁছাবে, সেই চাকার শক্তিটা অপর চাকায় সমপরিমাণে চলার জন্য একটা রড ব্যবহার করা হয়। সেই রডটা ঝাঁকুনি কাঁপুনি রোধ করে 2টা চাকা সমন্বয়ে পরিচালনা করার জন্য এই টাইরট এন্ডটা ব্যবহার করা হয়েছে। মেন অয়েল সিল, মেন অয়েল সিল ইঞ্জিনের রিয়ার সাইডে ব্যবহার করা হয়। ইঞ্জিনের ভিতর অয়েল দেওয়া হয়, সেই অয়েলটা যেন রিয়ার সাইড দিয়ে বের হইতে না পারে, এই জন্য শক্ত একটা মজবুত অয়েল সিল ব্যবহার করা হয়েছে। শক্ত একটা মজবুত মেন অয়েল সিল ব্যবহার করা হয়েছে। টাইমিং অয়েল সিল ইঞ্জিনের ফ্রন্ট সাইডে টাইমিং প্লেটের ভিতর ক্র্যাঙ্ক শেপের ফ্রন্ট সাইডে এটা ব্যবহার করা হয়েছে। ইঞ্জিন মাউন্টিং, রিয়ার মাউন্টিং ইঞ্জিনের ঝাঁকুনি কাঁপুনি বডিতে বা গাড়িতে যেন সংযুক্ত না হতে পারে, সেই কাঁপুনি ঝাঁকুনির হাত থেকে রক্ষা করার জন্যই এই রাবারের মাউন্টিংটা ব্যবহার করা হয়েছে। অয়েল স্টেনার ইঞ্জিন অয়েলের চেম্বার থেকে অয়েলটা টেনে অয়েল পাম্পে সরবরাহ করার জন্য একটা নেট বা ছাঁকনি স্বরূপ এই অয়েল স্টেনারটা ব্যবহার করা হয়েছে। ওকে ভিউয়ার্স, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। আমি পরবর্তী সময় আরো অনেক যন্ত্রাংশ নিয়ে আসবো, অনেক যন্ত্রাংশের সাথে পরিচয় করে দিব, যন্ত্রাংশের নাম ও কাজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিও এখানেই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।